আলহামদুলিল্লাহ দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ফুটছে। তো যারা এখন থেকে হাঁসের বাচ্চা নিতে চান, নতুন খামার করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এখন থেকেই হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। খাকি, ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার, বেইজিং, ব্ল্যাকফুল, পিকিং স্টার 13 ইত্যাদি যে কোনো জাতের হাঁসের বাচ্চা পাবেন আমাদের রাফি হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। তো যারা হাঁসের বাচ্চা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।